back to my channel. I am Rajdeep and you are watching the Crazy Vloggers. Welcome back in our new video. আর আগের ভিডিওটাতে আমি অনেক নেগেটিভ কমেন্ট পেয়েছি যে ওরা আবার অনেকে কমেন্ট করেছে যে আমি নাকি লেজি বংকে কপি করছি। কোন জায়গাটা কপি করছি আমি ওটা বুঝতে পারলাম না। এবার ওই কমেন্টটা কেন এসেছে, হতে পারে হয়তো কিছু হয়েছে কিন্তু আমি বুঝতে পারলাম না। কারণ আজ নতুন ভিডিও নিয়ে এসে গেছি আজকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর চলো আমরা পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে, দ্য ভিলেজ গ্রিল। এখানে দেখতে পাচ্ছ নাম লেখা আছে, উল্টো আছে, এটা ফ্লিপ করে দেবো যখন তোমার ঠিক দেখতে হবে। আর এখানে যে অ্যাম্বিয়েন্সটা আছে না, খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। তোমাদের একবার দেখিয়ে, তোমরা একবার দেখো, মানে এটা একটা কেফ একটা গ্রামের মতো অ্যাম্বিয়েন্সটা আছে, সত্যিই আছে, খুব সুন্দর যেটা। আর এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে। তো এবার খাবারটা অর্ডার দেওয়া যাক, তারপর ওটা রিভিউ দেবো। সো তোমাদের এবার এখানে অ্যাম্বিয়েন্সটা একবার ভালো করে দেখিয়ে দিই। আমরা অর্ডারটা দিয়ে দিই, একটা চিকেন সিস্টু ব্যাক আর একটা চিকেন স্পাইসি র্যাপ। তো খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি আমরা, এবার খাবার আসবে, ততক্ষণ তোমরা ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর একটা হ্যাঁ, যতক্ষণ খাবারটা আসছে আমি একটা কুইক সার্ভে রেখেছি আমার চ্যানেলের জন্য, ততক্ষণ তুমি সার্ভেটা করে নাও। চলো তো কি দেখা হচ্ছে খাবার। আমাদের খাবারটা এসে গেছে। খাবারটা দেখে খুব পেটে আমার খুব খিদে পাচ্ছে। খাবারটা একবার তোমাদের দেখিয়ে দিই খাবারটা কি। খাবারটা একবার তোমরা দেখে নাও। দিস ইজ চিকেন সিস্টু ব্যাক। ওকে, এটা হচ্ছে এখানে হচ্ছে চিজ দেয়া, আর এটা হচ্ছে সালামি, আর এটার মধ্যে দেয়া আছে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম দেয়া আছে। এবার এটাকে খাওয়া যাক। আর এদিকে আমাদের আছে হচ্ছে চিকেন স্পাইসি র্যাপ। এটার মধ্যে চিকেন আছে, খুব স্পাইসি জিনিসটা আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে কেসার টি এসে গেছে আমাদের। তো সবার প্রথমে খাওয়া যাক একটু আমাদের চিকেন সিস্টু একটা। তো লেটস হ্যাভ ইট, ফার্স্ট বাইট। ইট ইজ জাস্ট অ্যামেজিং, সত্যি খুবই সুন্দর। এটা টেক্সচারটা আছে না, যেটা পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে যে চিকেনের চিজের টেক্সচারটা আছে, খুব ভালো ম্যাচ করেছে। আর ওটার খুব ভালো একটা টেস্ট দিচ্ছে এটাকে, খুবই সুন্দর খেতে। তোমরা একবার এসে ট্রাই করতে পারো। লোকেশনটা আমি ভিডিও লাস্টে বলে দেবো। তখন চিকেন স্পাইসি র্যাপটা খাওয়া যাক আর কেসারটিটাও খেয়ে বলা যাক কেমন। চিকেন সিস্টু ব্যাক ইজ অ্যামেজিং, তোমরা এসে ট্রাই করতে পারো। এটা নিয়ে কিছু কমেন্ট নেই। আমাদের চিকেন স্পাইসি র্যাপ, এটা দেখতে পারো, এটাও খুবই সুন্দর। এটার মধ্যে ফয়েল দেওয়া আছে ওপরে, ফয়েলটাকে ছাড়িয়ে নিয়ে আগে। ফার্স্ট বাইট চিকেন স্পাইসি র্যাপ। এটা আমি বলবো না খুবই দুর্ধর্ষ একটা খাবার, এটা খুবই সিম্পল খাবারটা, কিন্তু সিম্পল খাবারটাকে ওরা খুব ইউনিকভাবে প্রেজেন্ট করেছে। এটার যে টেক্সচারটা আছে খুব ভালো। এটা হচ্ছে কিন্তু বাইরের যে টেক্সচারটা না, রুটির সঙ্গে করা খুব সুন্দর ম্যাচ করছে। এটা সুন্দর খেতে লাগছে, টেস্টটা একদম ভালোই। তো এবার লাস্টে তো রিভিউ তো দিলাম, এবার যে দোকানের ওনার সাথে কথা বলবো। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, আমরা উঠে ইন্টারভিউর দিকে যাচ্ছিলাম, তখন দেখে আরেকটা আমাদের সামনে প্লেট নিয়ে আসলো, বললো দিস ইজ কমপ্লিমেন্টারি। তো এবার খাবারটা খাওয়া যাক। অ্যান্ড এখানে 3 রকমের মোমো আছে, একটা সেজওয়ান, একটা ফ্রাইড মতো, আর তন্দুরি মোমো দেখা যাচ্ছে। তো একটা করে টেস্ট করে বলা যাক আর কেমন খেতে। তো লেটস হ্যাভ ইট, ফার্স্ট বাইট। এটা ছিল হচ্ছে সেজওয়ান মোমো। এটা যে টেক্সচারটা আছে আর এটা সুন্দর খেতে খুব। এটা ভেতরে চিকেনটা আছে, ওটা খুবই সুন্দর করে মিক্স করা হয়েছে। এই দেখে নাও, তোমরা দেখতে পারবে। এটা খুব সফট, খুবই সফট, খুবই সুন্দর খেতে। আমাদের আছে হচ্ছে ক্রিস্পি মোমো। তো ক্রিস্পি মোমোটা আবার খেয়ে দেখা যাক কেমন। এই ক্রিস্পি মোমোটা সত্যি খুবই ক্রিস্পি, তোমরা একবার দেখে নাও এটা টেক্সচারটা, খুবই সুন্দর খেতে, খুবই ক্রিস্পি এটা। তোমরা হয়তো মাইকে আওয়াজ পাচ্ছ, কতটা ক্রিস্পি এটা হয়তো আওয়াজ পাচ্ছ। দিস ইজ নাইস। এটা হচ্ছে তন্দুরি মোমো, লাস্ট বাট নট দ্য লিস্ট। তন্দুরি মোমোটা আবার খেয়ে দেখা যাক কেমন।
তন্দুরি মোমোটার ভেতরে হালকা চিজ দেওয়া আছে, এটার টেস্ট খুব সুন্দর করছে। তোমরা মনে হয় চিজটা দেখতে পারবে, এখান দিয়ে দেখে নাও, এটা তোমরা চিজটা দেখতে পারবে, এটা হলো চিজ। আর এটা আর এই তিনটে মোমোর মধ্যে তিনটে মোমো মানে খুবই সফট করা, আর ক্রিসপি মোমোটা খুবই ক্রিসপি, মানে খুবই সুন্দর খেতে। যে পুরো গ্রামে বসে খাচ্ছি আমি, এটা খুবই সুন্দর। মানে মধ্যমগ্রামের মধ্যে মনে হয় এরকম দোকান আমি দেখিনি, মানে এখনও নেই, এটা সত্যি। মানে আমি তোমার সামনে সবসময় ইউনিক জিনিস আনার চেষ্টা করি, অ্যান্ড ব্রো দিস ইজ ইউনিক। এখানে আমার ডিপও দিয়েছে একটা, এবার ডিপটার সঙ্গে খাওয়া যাক তন্দুরি মোমোটা। এটা জাস্ট অসাধারণ খেতে। ডিপে খাচ্ছি, তোমার এটা আরও সুন্দর খেতে লাগছে। তোমরা একবার আমি রেকমেন্ড করবো, দিস প্লেস দ্য ভিলেজ গ্রিল ইজ হাইলি রেকমেন্ডেড। প্লিজ তোমরা সবাই এসে ট্রাই করো একবার। তো এবার খাওয়া দাওয়া তো শেষ হলো, এবার এগুলো খেয়ে নিই আমি। তারপর তোমাদের যে দোকানের ওনার আছে তার সঙ্গে আমি কথা, ভিলেজ গ্রিলের ওনার। তো সবার প্রথমে হচ্ছে বলবো থ্যাংক ইউ ফর দ্য কমপ্লিমেন্টারি ফুড। ওটা মানে যে মোমোটা দিয়েছিলে ওটা মানে ইউনিক আইডিয়া তোমাদের আসলো কী করে? অ্যাকচুয়ালি বেসিকলি মধ্যমগ্রামে যেটা আছে, দ্য চাইনিজ ফুড কালচার ইজ ভেরি মাচ। তো সিন্স মোমো আর ডাপলিংস শীতকালে খুব চলে, উইথ আ নিউ ফ্লেভার উই ওয়ান্টেড, আমরা কিছু ইমপ্লিমেন্ট করতে চাইছিলাম যাতে লোকেরা নতুন টেস্ট, আদারওয়াইজ ওই বেসিক স্টিম মোমো বা এই মোমো পাওয়া যায়। তাই জন্যে আমরা উই বট আ ক্রিসপি মোমো, শেজওয়ান মোমো অ্যাজ ওয়েল অ্যাজ আ তন্দুরি মোমো। তো তোমাদের এখানে যে অ্যাম্বিয়েন্স আইডিয়াটা কী করে আসলো, যে এটা অ্যাম্বিয়েন্স আর নামের আইডিয়াটা কী করে আসে, এরকম নাম দিয়েছে দ্য ভিলেজ গ্রিল? অ্যাকচুয়ালি এটা আমাদের ফ্যামিলিতে আমরা মিলেই ডিসাইড করেছিলাম আচ্ছা এর নামটা। আর এই লুকটা ডিজাইনটা আমি আর আমার দাদা মিলেই ওয়ার্কআউট করেছিলাম। তো আমার তো মনে হয় কোনো মোমোর শপে তন্দুরি মোমোটা একদম মানে নতুন আইটেম একটা, এটা আমি কোনোদিন খাইনি। মানে আমি মনে হয় মোমোর শপে কোথায় তন্দুরি মোমো পাওয়া যায় না। আমি বেসিকলি বলতে পারবো না, কিন্তু মোটামুটি উই আর ট্রাইং টু গিভ সাম নিউ ফ্লেভার, নিউ টেস্ট টু দ্য টাং, দ্যাটস ইট। চিকেন সিক্সটি একটা আর তন্দুরি মোমোটা আমার বেস্ট লেগেছিলো। সো এটা মানে সত্যি খুব সুন্দর। আর তন্দুরি মোমোটা আর কনসেপ্টটা কী করে আসে তন্দুরি মোমো? তন্দুরি মোমো অ্যাকচুয়ালি আমরা ইমপ্লিমেন্ট করতে থাকি নতুন কিছু বের করা বা নতুন কিছু খাবার। তো তন্দুরি মোমোটা ওটার থেকেই আমরা করেছিলাম, বিকজ আমাদের অ্যাকচুয়ালি খাবারটা বেসিকলি আমাদের কাবাবস আর এই সবগুলো সবচেয়ে বেশি চলে। ভিলেজ গ্রিল ইজ নোন ফর ইটস কাবাব, ফর ইটস সেস্তক, কিছু র্যাপস, পাস্তার জন্য ভিলেজ গ্রিল এমনি খুব ফেমাস। তাই জন্যে আমরা এটাকে আরও ইনোভেটিভ করার জন্যে, যেহেতু আমরা তন্দুরিতে ইকুইপড আছি, তো আমরা মোমোটাকে নেক্সট স্টেপে তন্দুরিতে নিয়ে গেছি। আচ্ছা থ্যাংক ইউ ওয়ান্স লাইক টু আওয়ার ভিডিও। আর আশা করি তোমরা আমার সার্ভেটা করেছিল, তো নেক্সট ভিডিওতে দেখা হবে আবার। আর হ্যাঁ, তোমরা অবশ্যই ভিলেজ গ্রিল আসবে, তোমাদের মানে খুবই ভালো লাগে, তোমার ডিসঅ্যাপয়েন্ট অবশ্যই হবে না। তো নেক্সট ভিডিও দেখা হবে, আর স্টে টিউনড অ্যান্ড কিপ ওয়াচিং ক্রেজি ব্লগার্স।